जीवन वाले আজি পিতার নামকে বলে গে আজি বলে বলো ও জাননী আজি পিতার নামটি বলে গো আরে
রাজ্যময় বয়ে যায় আনন্দের কল্লোল ধরে। তাই ও আরাধ্য দেবতা শঙ্কর, আমি নিশ্চিন্ত মনে তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব। এই পুষ্পাঞ্জলির ফুল তুমি গ্রহণ করো মহেশ্বর, তুমি গ্রহণ করো। রাজা অঞ্জলি দাও চরণে, রাজা অঞ্জলি দাও চরণে, একটি ফুলে আর গঙ্গা জলি পিতার আদেশেতে আসিলাম তোমার কাছে, ফিরাই দিও না রাজা বিনতি তোমার কাছে। মম পিতার আদেশে এলাম আজি তোরই কাছে, ফিরাই দিও না রাজা বিনতি তোমার কাছে। ভাবনা যত দূরি যাবে থাকবি না বেদনা, জ্ঞানের আলো উঠবি ফুটে জাগা বুঝিত না। ভাবনা যত দূরে যাবে থাকবি না কো চিন্তা, জ্ঞানের আলো উঠবে ফুটে জাগা বুঝিত না। তুমি পূজা দিলে পূজা পাব এভাবে, অঞ্জলি দাও চরণে। আমার আরাধ্য দেবতা শঙ্করের মন্দিরে নারী কণ্ঠস্বর শোনা যায় কেন? কে কে তুমি? তুমি আমায় চিনতে পারছো না? কে কে তুমি? নাম শিবকন্যা মনসা। শিবকন্যা মনসা, কিন্তু কিসের জন্য আসিয়াছো আমার আরাধ্য দেবতা শঙ্করের মন্দিরে? বল চন্দ্রধর, ওরে কনিষ্ঠ ভক্ত আমার, একবার আমায় মা বলে কর শিকার, একবার দে আমার চরণে পুষ্পাঞ্জলি। কি বলে? আমি পুষ্পাঞ্জলি দেবো তোমায়, কিন্তু না কোনো দিনের জন্য আমি পুষ্পাঞ্জলি দেবো না। এই মুহূর্তে এইখান থেকে বেরিয়ে যাও। রাজা পূজা দে দে রে আমার চরণে, রাজা পূজা দে। আমি হলাম শিবকন্যা মনসা তাই তোমারে বলি রাজা। রাজা পূজা দে দে আমার চরণে, রাজা পূজা দে। রাজেতে মঙ্গলে হবে বাবা আমায় পূজা দে। রাজা
রাজা পূজারি দি আমার চরণে রাজা পূজারি মনসা দেবী বলে কাউকে কোনোদিন দেখিনি কোনোদিন চিনি না তাই পুষ্পাঞ্জলি পাবে আমার হাতে এই মুহূর্তে এইখান থেকে তুমি চন্দ্রধর ওরে কনিষ্ঠ ভক্ত মা এসেছে সন্তানের কাছে পূজা নিতে পূজা না নিয়ে যেতে পারে বাবা একবার আমার মা বলে কর শিকার একবার দে আমার চরণে পুষ্পাঞ্জলি সন্তানের কাছে পূজা নিতে এসেছে তাহলে পুষ্পাঞ্জলি দিতেই হবে বেশ পুষ্পাঞ্জলি আমি দেবো পুষ্পাঞ্জলি নেওয়ার জন্যে আমার আরাধ্য দেবত শঙ্করের মন্দিরে হস্তমুণ্ড ধারণ করে বসো আমি পুষ্পাঞ্জলি তোমায় দেব বেশ পুত্র এই পিতা ভোলানাথের মন্দিরে বসলাম দে বাবা আমার চরণে পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি দিতে হবে আমি যাকে কোনোদিন দেখিনি যাকে কোনোদিন চিনি না তাকে পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলির পরিবর্তে রাজা চন্দ্রধর এমনি করে দেবে এই আমি ও রাজা চন্দ্রধর যে হস্তে পেয়েছি আমি আমার আরাধ্য দেবত শঙ্করের চরণে সেই হস্তে কখনো বুঝিব না আমি ওই আমি সজনে সেজেছি মধুর রজনীতে আমি সজনে সেজেছি মধুর রজনীতে
আমি সজনী সেজেছি মধুরজনী আমি সজনী সেজেছি মধুরজনী গুনগুনাই ভ্রমরাশি ফুলের মধু খেতে চাই তেমনি রাজার দিলবাগি চাই ভ্রমর আমি হতে চাই গুনগুনাই আসি ভ্রমর ফুলের মধু খেতে চাই তেমনি রাজার দিলবাগি চাই ফুলের মধু খেতে চাই আমার দেহে আমি সজনী সেজেছি মধুরজনীতে আমি সজনী সেজেছি মধুরজনীতে নিশা মশান তীর পদক্ষেপে বিধাতার সৃষ্টি সাম্রাজ্য কেমন হতেছে প্রচলিত প্রতিপদ্যে প্রতিবিন্দে শিশির বিন্দু রক্তে বিধিবাকর যেন পরশে করেছি ঝলমল এবে এই কারণ হতে আমি পুষ্প চয়ন করে আমি আমার আরাধ্য দেবতা শঙ্করের চরণে পুষ্পাঞ্জলি দেব এই মুহূর্তে ওই তো দেখা যায় একটি সুন্দর পুষ্প আমি এই মুহূর্তেই চয়ন করব কিন্তু কি অপরূপ এক সুন্দরী আসিয়াছে মোর এই পুষ্প উদ্যানে সুন্দরীর কি রূপ রূপের লাবণ্য ছড়ায় নয়ন জুড়ায় মনে মরি রূপের কি মাধুরী বিধাতা কি সুন্দর ভাবে এই সুন্দরীকে করিল নির্মাণ বলে ও সুন্দরী শুনছ বলে কি হলো রাজা বলে তুমি নাচতে পারো দেখছি গাইতে পারো নাচতে পারি গাইতে পারি আরে অনেক কিছু পারি আচ্ছা বলো তো তোমার নামটা কি আমার নাম তুমি শুনবে রাজা শুনতে চাই আমি হলাম ইন্দ্রের কন্যা নাম আমার পারিজাত ইন্দ্রের কন্যা নাম পারিজাত হ্যাঁ রাজা দেখো পারিজাত তুমি এইভাবে যে পুষ্প উদ্যানে আসিয়াছো এই পুষ্প বাগানটাই হলো আমার কিন্তু পুষ্প যত পারো তুমি চয়ন করো আর এমনি করে নৃত্য গীত করে আমার মনকে তুমি ভুলিয়ে দিতে পারলে না রাজা আমি আরো সুন্দর সুন্দর পুষ্প তোমায় দেব রাজা এই বন থেকে তুলি আছি ফুল গাথি আছি আমি বিনা সুতোর মালা পাই না মনে মতন স্বামী যার গলে পরিয়ে দিয়ে করিব আমি পতি বলে শিকার দেখো পারিজাত যদি মনে মতো হই আমি তোমার তাহলে এই মাল্য আমার গলে পরিয়ে ধান করিয়ে দিতে পারে রাজা তার পূর্বে তোমার সঙ্গে কিছু কথা আছে কি কথা তুমি শুনবে রাজা শুনতে চাই বলো এই লোকের মুখে শুনি আছি তব কাছে আছে মহাজ্ঞান মণিমন্ত্র ওই মহাজ্ঞান মণিমন্ত্র যদি আমায় করো দান তাহলে আমি দেব বড় মাল্য আমার দেব অন্তরের প্রেম ভালোবাসা না সুন্দরী না এই মহাজ্ঞান মণিমন্ত্র আমি কাউকে দিতে পারি না কাউকে না রাজা বেশ তাহলে তোমার পুষ্প উদ্যান ত্যাগ করে আমি আবার চলে গেলাম অন্য না না সুন্দরী না যেও না সম্মুখে আমার আচ্ছা তুমি বলতে পারো সুন্দরী তুমি এই মহাকায়ের মণিমন্ত্র নিয়ে কি করবে রাজা স্বর্গে যাবার বিপদ তাই তো তোমার মহাকায়ের মণিমন্ত্র আমার প্রয়োজন তুমি তো বেশ সুন্দর কথা বলতে পারো সুন্দরী বেশ সুন্দরী আমি কথা দিলাম এই আমার মহাকায়ের মণিমন্ত্র আমি তোমায় করিব দান তবে আমার নৃত্য গীত করে যদি মনকে ভুলিয়ে দিতে পারো তবে আমি দেব তোমায় আমি তোমাকে বিশ্বাস করি না কি করলে বিশ্বাস করবে তুমি আমাকে ছেড়ে কা কথা দাও তুমি যা বলছো তাই হবে দেখো সুন্দরী রাজা আমি তোমায় স্পর্শ করে এই কথা দিচ্ছি এই মহাজ্ঞান মণিমন্ত্র আমি করিব দান বিনিময়ে নৃত্য গীত করে আমার মনকে ভুলিয়ে দিতে পারলে আমি তোমায় করতে পারি পাঠ রানী রাজা তোমার হৃদয় পিঞ্জারায় আমি ময়না হতে চাই তোমার হৃদয় পিঞ্জারায় আমি ময়না হতে চাই
তোমার হৃদয় পিঞ্জরায় আমি ময়না হতে চাই, তোমার হৃদয় পিঞ্জরায় আমি ময়না হতে চাই। রূপ আছি যৌবন আছি, রূপ আছি যৌবন আছি, বলো মোর কি নাই ময়না হতে চাই। তোমার হৃদয় পিঞ্জরায় রাজা ময়না হতে চাই, তোমার হৃদয় পিঞ্জরায় রাজা ময়না হতে চাই। ফুলদানিতে রাখলে আমায়, আর ফুলদানিতে রাখলে আমায় গোলাপ হতে পারি, পরশমণির ছোঁয়া পেলে বদলে যেতে পারি। ও গো ফুলদানিতে রাখলে যে ফুল গোলাপ হতে পারি, তেমনি রাজার দিল বাগিচায় বদলে যেতে পারি। আর ফুলদানিতে রাখলে আমায় গোলাপ হতে পারি, পরশমণির ছোঁয়া পেলে বদলে যেতে পারি। ফুলদানিতে রাখলে যে ফুল গোলাপ হতে পারি, তেমনি রাজার দিল বাগিচায় বদলে যেতে পারি। আরে গুনগুনাই আসি ওলি, গুনগুনাই আসি ওলি, পাপড়ি মিলি তাই ময়না হতে চাই। তোমার হৃদয় পিঞ্জরায় রাজা ময়না হতে চাই, তোমার হৃদয় পিঞ্জরায় রাজা আমি ময়না হতে চাই। সুন্দর সুন্দর তোমার নৃত্য গে, তোমার নৃত্য উৎসলে আমার মন ভরে গেছে। প্রত্যেকদিন আসবে এই পুষ্প উত্তরে, এসে এমনি করে এই নৃত্য গীত করে যাবে কেমন? আর সুন্দর সুন্দর পুষ্প আছে তুমি চয়ন করে নিয়ে যাবে। রাজা আমার কাছে শোনা, রাজা তুমি একটা কথা বলবো। রাজা কি বলবে তুমি বলো। আমি না তোমাকে দেখে সত্যি সত্যি খুব ভালোবেসে ফেলেছি। কি বলছি সুন্দরী? হ্যাঁ রাজা, বেশ তুমি যখন আমায় ভালোবেসে ফেলেছো আমি তোমায় কথা দিলাম, আমি তোমায় পাঠদানে করে রাখতে চাই। রাজা তা না হয় হলাম, এইবার মহাজ্ঞান মণি মন্ত্র আমার দাও। সুন্দরী এই মহাজ্ঞান মণি মন্ত্র আমি তোমায় দেব বলেছি, কিন্তু মহাজ্ঞান মণি মন্ত্র আমি তোমায় করিব না, সুরেশ আমারই কাছে এই মহাজ্ঞান মন্ত্র ওই মণি আমি তোমায় করিলাম দান। রাজা এইবার ওই মহাজ্ঞান মণি আমায় দান করো। দেবই তো সুরেশ আমারই কাছে, আমি মহাজ্ঞান মন্ত্র তোমার কর্ণে দেব। এই হলো আমার মহাজ্ঞান মন্ত্র। রাজা তবে তাকে দেখো তো আমায় তুমি চিনতে পারো কি না। কে তুমি অমন করে আমার দিকে তাকিয়ে আছো? কে কে তুমি? আমি বুঝতেই পারছি কে কে। এ কি অত্যাশিত ভরিয়ে দিচ্ছে কেন? কে কে তুমি? কে কে এ কি চেঙ্গে মরির কানে মনসা? তুই ছলনা করে আমার মহাজ্ঞানের মণিমন্ত্র ধারণ করেছিস।